আমার হাতে যে ডিসপ্লেটি দেখতে পাচ্ছেন এটি মূলত অনেকগুলো মডেলে লাগানো যায়। এই যে দেখুন এখানে অনেকগুলো মডেল দেওয়া আছে। এটা মূলত আমি লাগাবো রিয়েলমি 8-এ, যেটা একটা সুপার অ্যামোলেড ডিসপ্লে। তো সেখানে আমি এই এলসিডি ডিসপ্লেটি লাগাবো। শুধু এই মডেল বলে না, এই ডিসপ্লেটা অনেকগুলো মডেল, দেখেন এখানে অনেকগুলো মডেলে এই ডিসপ্লেটা লাগানো যায়। যাদের ফোনে ডিসপ্লে প্রয়োজন বা ডিসপ্লে লাগাতে চান সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ।